ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন পাখির নাম। চলো শুরু করি। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো বাবুই। বাবুইকে ইংলিশে বলে উইভার বার্ড। উইভার বার্ড মানে বাবুই। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংলিশে বলে উড পেকার। উড পেকার মানে কাঠঠোকরা। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংলিশে বলে আউল। আউল মানে পেঁচা। এটা হলো ঈগল। ঈগলকে ইংলিশে বলে ঈগল। ঈগল মানে ঈগল। এটা হলো সিল। সিলকে ইংলিশে বলে কাইট। কাইট মানে সিল। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে শুয়ান। শুয়ান মানে রাজহাঁস। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংলিশে বলে ম্যাকপাই রবিন। ম্যাকপাই রবিন মানে দোয়েল। এটা হলো শালিক। শালিককে ইংলিশে বলে ময়না। ময়না মানে শালিক। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই। এটা হলো কাক। কাককে ইংলিশে বলে ক্রো। ক্রো মানে কাক। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজিয়ন। পিজিয়ন মানে কবুতর। এটা হলো টিয়া। টিয়াকে ইংলিশে বলে প্যারট। প্যারট মানে টিয়া। এটা হলো কোকিল। কোকিলকে ইংলিশে বলে কাকু। কাকু মানে কোকিল। এটা হলো বুলবুলি। বুলবুলিকে ইংলিশে বলে বুলবুলি। বুলবুলি মানে বুলবুলি। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো বক। বক ইংলিশে বলে ইগ্রেট। ইগ্রেট মানে বক।